মিস করেছে, ভালো করে একদম হাত পাতো। এই ধরেছে ধরেছে ধরেছে, এই ধরেছে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল টু আ নিউ ব্লগ। শনিবার, আজ টাইম হয়ে গেছে প্রায় দুপুর 12টা, আর আমাদের 12টার সময় ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে রোদ্দুরকে নিয়ে যাবার। রোদ্দুরের সর্দি কাশি কিছুতেই কমছে না, অনেক দিন ধরেই স্টে করে আছে, প্রায় 8-10 দিন ধরে। বাট ওষুধ মেডিসিন তো খাচ্ছে, কিন্তু কিছুতেই কমছে না। তো আরেকবার ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি রূপা, আমার, রোদ্দুর তিনজনেরই কফ অ্যান্ড কোল্ড রেগেই রয়েছে, কিছুতেই আমাদের তিনজনেরই কমছে না। তো যাই হোক, এখন 12টায় অ্যাপয়েন্টমেন্ট টাইম, আর এখনই ঘড়িতে বাজে প্রায় 11:45। তাই না কি ও টাইমের মধ্যে পৌঁছো, বাট ওই ডক্টরবাবুর কাছে গেলে টাইম লাগে, হয় মানে 12টা অ্যাপয়েন্টমেন্ট টাইম দিলে উনি দেখে 12:30 পৌনে 1টা। তো সেই অ্যাডজাস্টমেন্টটা আমাদের হয়ে গেছে, সেই জন্য দেরি করতে বাধ্য হয়েছি। তো এখন রোদ্দুর রূপা নিচে খাওয়া দাওয়া করছে, লাঞ্চটা করে নিচ্ছে। আমার হয়ে গেছে কিছুটা ব্রেকফাস্ট করা, তো বেরিয়ে যাবো এক্ষুনি। আর ডাক্তার কী বলে সেটা পরে তোমাদের জানাচ্ছি। এখানে একজন রেডি হচ্ছে, বাট কিছুতেই রেডি হতে চাইছে না, সব কিছু ফেলে দিচ্ছে নিচে এরকমভাবে। ওর মা ওকে জোর করে রেডি করাচ্ছে। কারখানায় গেলেও নতুন জামা পরে, জামার আর স্টক শেষ হচ্ছে না, কারণ সে আর বেরোয় না বাইরে কোথাও, ওই জন্য নতুন জামা ডাক্তারখানাতেই পরে যাচ্ছে। আরে বা, লাইট জ্বলছে জুতোতে। বাই, টাটা। চলো, তুই একা ডাক্তারখানা চলে যা, বড় হয়ে গেছে, একা একা চলে যা। যাবে না, এইটা চলো, গাড়ি এসে গেছে, চল। গাড়ি মানে হচ্ছে বড় গাড়ি। জাস্ট পৌঁছালাম আমরা, 12:30 বাজে। ডাক্তার দেখানো হয়ে গেল, আখের রস খেতে হবে। আখের রস বাইরে গেলে আমাদের খেতেই হয়, আর এখানে আখের রস হচ্ছে এরকম। তো আমরা আখের রস খেলাম, আর ছেলে নিয়ে নিচ্ছে গ্লাস, ওর গ্লাস লাগবে। তো আখের রসের দোকান থেকে একটা গ্লাস নিয়ে নিয়েছি, তো গ্লাসের টাকাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে একবার ওষুধটা কিনে নিয়ে আমরা বাড়ি ফিরবো, ও যাচ্ছে ওষুধ কিনতে। এই যে পল মেডিসিন সেন্টার, এখান থেকে আমরা এখন ওষুধটা কিনবো। এই ধরে নিস, পাখি দেখতে ব্যস্ত এখন, কোন দোকানে পাখি আর মাছ দেখেছে, দাঁড়িয়ে দেখছে। টাইম এখন ঘড়িতে বাজে প্রায় 1:30, আমার বাড়ি ফিরছি। তো জাস্ট দুপুর 2টো বাজে, বাড়ি ফিরলাম জাস্ট। আর এখন বাড়িতে না থেকে দোকান চলে যাবো, এখন বাবাকে গিয়ে লাঞ্চে ছাড়ি, তারপরে আমি লাঞ্চ করবো। আর রেডি হলাম, বেরোবো দোকানে। এখানে দুপুরবেলা একজন চেয়ার নিয়ে
এরকম লাফালাফি করছে, চেয়ারের ওপর বসালাম, বসবে না, উঠে গেল, গেল গেল গেল, ব্যাস চেয়ারটাকে ফেলেই দিল। এখানে ওর মা লাঞ্চ করছে, এখানে আমি জাস্ট দোকান থেকে ফিরেছি হেয়ার কাট করে। হেয়ার কাট করার টাইম হচ্ছিল না একদম, আজকে বাধ্য হেয়ার কাট করে একদম একবারে ফিরলাম। আর এর সব সময় দেখতে হবে, হাঁটতে পারে তাও হামাগুড়ি দেবে। ব্যাস ঘর থেকে বেরিয়ে রান্নাঘর চলে গেল, যা যা এগো, ব্যাস আমার মা খাবার আনছে, ব্যাস হয়ে গেল। বাবু আয় এদিকে, আয় এদিকে, আয় এদিকে এসো, হাতে কি দেখি, আমার হাতে দাও, আমার হাতে দাও, ফেলে দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এসো, তুমি উঠে পড়ো উঠে পড়ো। আর শনিবারে মেনুতে ঘি দেওয়া ভাত, তার সাথে বেগুন ভাজা, পালং শাক আর আলু ফুলকপি তরকারিটা সেটা আসছে। তুই কি খেয়েছিস দুপুরবেলা? কি খেয়েছো? ভাত খেয়েছো? আর কি খেয়েছো? মাছ খেয়েছো? শনিবার মাছ তুইছি তো আমাদের দেয়নি। আর কি খেয়েছো? হ্যাঁ তরকারি, দৌদ, বা দৌ কি? ডাল, ডাল বদমাইশি, ব্যাস। আমাদের লাঞ্চটা কমপ্লিট হয়ে গেছে। উপর ঘরে আসার পর এখন এই মশা মারার ব্যাট নিয়ে মশা মারতে বসেছে, বাট মশা খুঁজে পাচ্ছে না। মশা কই? মশা মশা কই? তুমি মশার ব্যাট নিয়েছো, মশাটা কই? মশা মারো, মশা মারো, মশা কই? মশা খুঁজে পাচ্ছে না। মশা কি মারবে, ব্যাট নিয়ে দৌড়েছে, যা ব্যাট দিল ফেলে। ওখানে কোনো মশা নেই, যা যা। গুড ইভিনিং। আর বিকেল তো প্রায় হয়ে গিয়ে সন্ধে হয়ে গেল, আর রোদ্দুর ছাদে এতক্ষণ ধরে ছিল, তো ও ছাদে থাকলে কোনো কাজ করা যায় না। তো এত ইউজুয়াল ওকে এখন রূপা নিয়ে খাওয়াতে গেছে, আর সেই ফাঁকে ছাদটা পুরো পরিষ্কার করলাম। আমার এত ময়লা পড়েছে, শুকনো পাতা বেসিক্যালি সব ছাদে গাছে, তো সেইগুলোকে এখন জ্বালিয়ে দিয়ে ছাদটা পরিষ্কার করবো, এই হলো এখনকার কাজ। তো সেই সন্ধ্যেবেলা দোকান গেছিলাম, চাপ ছিল, তারপর দেরি করে দোকান থেকে এসে 11:30 বাজে ঘড়িতে এখন। তো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, বাট রূপা ডিনার করছে। আর এই বাবু না, তো এখন ছেলেকে নিয়ে বসেছি খেলতে। ছেলে এখন বল খেলার টাইম হয়েছে আমার সাথে, তাই তো? তবু তোমার হাতে কি? তোমার হাতে কি যাচ্ছে? আর কিছুটা বুঝতে পেরেছে। আচ্ছা, মানে ওখান থেকে ব্লগিং করা যাবে না, হাতে রাখতে হবে ক্যামেরাটা। এই ক্যামেরাটা এসে আমার হাতে দিয়ে দিল। বুঝি, সব বুঝি, সব বুঝি। কি আমরা কি খেলবো? আমরা কি খেলবো এখন? আমরা এখন কি খেলবো? আমরা এখন কি খেলবো? বেল না, বলকে বেল বলে। বলো বল। কি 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 বলো বলো, কি বলছিস বলো? কিছু না, এখন তোমার ঘুম পায়নি বাবু, তা বলে বললো। এরে বাবা, এই বল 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 বল। আচ্ছা ওপরে নিচে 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 খেলবো, এখানে খেলবো। এই দেও, মা খাচ্ছে তো। এনাও বল ধরো, এনাও বল নাও। এই পালিয়েছে, এই পালিয়েছে, পালিয়েছে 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 পালিয়েছে, এই পালিয়েছে। এই বল বল বল, ও বল দাও বল দাও। এ বাবা, কিছু না, পা দিয়ে মেরেছে। ও পা দিয়ে, পা দিয়ে, আমার পা দিয়ে মারো, যা। আয় আয় আয়, কি দেখছিস? কি খুঁজছো? এই তো বল, এ নাও, পা দিয়ে, পা দিয়ে। এই আচ্ছা, এই যে বল দিয়েছি পায়ে, বল পা দিয়ে, পা দিয়ে মারো। আর বল খেলবে না, হয়ে গেছে, বল খেলা হয়ে গেছে, এবার জুতো পড়বে। বল খেলা হয়ে গেছে, আর খেলবে না, আর খেলবে না, আর বলও খেলবে না। এই দিয়েছে আমার হাতে করে না পা করে। হ্যাঁ হ্যাঁ, বাবা খেলছে। আচ্ছা, খেলা রাত্রির বেলা খেলা। বাবু হাত পাতো, দু হাত বল দেবো, ক্যাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাচ ক্যাচ, হাত পাতো। 1 2, ধরেছে ধরেছে, আমি ধরেছি, আমি ধরেছি। চলো চলো চলো, আমার আরেকবার হাত পাতো। আরে আমার ধরেছে, আমার ধরেছে, আমিও ধরেছি। আমার হাত পাতো, আমার হাত পাতো, আমার হাত পাতো। এই হয়নি, আমার হাত পাতো, আমার হাত পাতো। এই বাবা মিস করেছে, ভালো করে একভাবে হাত পাতো। এই ধরেছে ধরেছে ধরেছে, এই ধরেছে। আবার আবার হবে, আবার হবে।
ওই সকালে কে ফোন করেছিল? আর বাঘ কেমন করে ডাকে? বাবা এইভাবে ডাকে। আর কুকুর কিভাবে ডাকে? কুকুর ওইভাবে ডাকে। আর বিড়াল কিভাবে ডাকে? আচ্ছা আচ্ছা, বিড়াল বিড়ালের আওয়াজ কেউ শুনতে না পেলে এরকম জোরে জোরে এইভাবে বিড়াল ডাকে। এইভাবে বিড়াল ডাকে গিল। বাবু এটা 1 2 বলো তো, বলো 1, জোরে বলো 1 2 3 4 5 6 7 8 9 10। এই বলে দিয়েছে। দাও ওকে কি গিফট দাও, কি গিফট চাই বাবা? না না ফোন দেবো না। সিরিয়াল দেখে দেখে স্টার জলসার এমন এফেক্টেড হয়ে বাবু বলো তো। দীপা কথা আর কি জানে, পুরো ফ্ল্যাট হয়ে গেছে। কি বলছিস? কুতুকুতুকা কি? চলো এবার মা বিছানাটা পোষা করে নিক, আমরা ঘুমাবো তো। আর খেলা খেলি না, অনেক রাত হয়ে গেছে, 12টা পাস। এসো এদিকে, চলে এসো, এদিকে এসো। ব্যাস, ওটা ওর ফেভারিট জায়গা বেডের মধ্যে। এখানটাও বসলে উঠতে চাইবে না। ব্যাস ফ্ল্যাট হয়ে গেল, ব্যাস ফ্ল্যাট হয়ে গেল। এনিওয়ে এ তো করছে এরকম ইয়ার কি কতক্ষণ চলে ভগবান জানে। তো আজকে ব্লগ শেষ করছি এখানেই। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখতে থাকো আমাদের রেগুলার ব্লগ। আশা করি তোমরা সবাই সুস্থ স্বাভাবিক ভালো আছো, তাই থাকো। গুড নাইট। এর এখন চলবে এরকম আওয়াজ ব্যাকগ্রাউন্ডে। টেক কেয়ার।